দেশের প্রথম মেট্রো রেল প্রকল্প এমআরটি লাইন 6-এ ট্র্যাক বা লাইন বসানো শুরু হয়েছে। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ট্র্যাক স্থাপন উদ্বোধন শেষে জানিয়েছেন, সরকারি অগ্রাধিকারে থাকা প্রকল্পটি বাস্তবায়নে আর কোনো অন্তরায় নেই। 2021 সালে বিজয়ের মাসেই চলবে মেট্রো রেল। শিগগিরই এমআরটি লাইন 1 ও লাইন 5-এর নির্মাণ কাজ শুরু হবে বলে জানিয়েছেন সেতুমন্ত্রী। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নূর নবী, ছবি তুলেছেন ইয়াকুব হোসেন লিটু। মেট্রো রেলের দিয়াবাড়ি ডিপো এলাকা আনুষ্ঠানিকভাবে বসল রেল ট্র্যাক বা লাইন। বিদ্যুতের সঞ্চালন লাইন বা ওভারহেড ক্যাটেনারি সিস্টেমে উদ্বোধন হলো। বাংলাদেশের উন্নয়নে অব্যাহতভাবে খেদমত করার তৌফিক দান করুন। দোয়া মোনাজাতের পর প্রকাশ করা হলো মুজিব বর্ষের ক্যালেন্ডারও। সুখবর দিয়ে শুরু হলো বছরের প্রথম দিনটি। মেট্রো রেল এমআরটি লাইন 6-এর রেলওয়ে ট্র্যাক এবং বৈদ্যুতিক সঞ্চালন লাইনের ওভারহেড ক্যাটেনারি স্থাপনের কাজ শুরু হলো আজই। সকল প্রকার চ্যালেঞ্জ মোকাবিলা করে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে মেট্রো রেলের নির্মাণ কাজ। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, যে অবস্থায় এবং যে গতিতে এই নির্মাণ কাজ এগিয়ে যাচ্ছে তাতে 2021 সালের ডিসেম্বরে রাজধানীবাসী মেট্রো রেলে চড়ার সুযোগ পাবে। 2021 সালে বিজয়ের মাসে মেট্রো রেলের নির্মাণ কাজ সমাপ্ত হবে, বিজয়ের মাসে উদ্বোধন হবে। এটাই আমাদের নববর্ষের প্রত্যাশা। এই রেলওয়ে ট্র্যাক স্থাপন এবং ওভারহেড কন্টেনারি স্থাপনের মধ্য দিয়ে আমরা নবতর পথযাত্রার সূচনা করলাম, নতুন মাইল ফলক রচনা করলাম। প্রথম দিনে বসেছে 220 মিটার লাইন। শুধু এই ডিপো এলাকায় 19 কিলোমিটার, আর এর বাইরে বসবে 40 কিলোমিটার রেল লাইন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশাল কর্মযজ্ঞ, বাইরে থেকে বোঝা যায় না। 8.5 কিলোমিটার অলরেডি দৃশ্যমান হয়ে গেছে। 52টা স্থাপনা, মোট 52টা স্থাপনা এই ডিপোতেই দৃশ্যমান। উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত 8.5 কিলোমিটার ভায়াডাক এরই মধ্যে দৃশ্যমান হয়েছে। পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি 40.02 ভাগ। দিয়াবাড়ি থেকে আগারগাঁও 66.85 ভাগ এবং আগারগাঁ থেকে মতিঝিল পর্যন্ত 35.99 ভাগ শেষ হয়েছে। মোহাম্মদ নুরুন নবী, 21 টেলিভিশন, ঢাকা।